আজকে চলে এসেছি আমি একটা দুর্দান্ত একটা চিকেন রেসিপি নিয়ে। প্রথমে বোনলেস চিকেনটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। তারপর ওটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। তারপর কড়া বসিয়ে তাতে অল্প করে সাদা তেল দিয়ে তাতে ছোটো ছোটো পিস করে কেটে রাখা আলু দিতে হবে। আলু দিয়ে আলুটাকে লাল লাল করে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তাতে আরেকটু তেল দিয়ে তাতে কুচানো পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর তাতে কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা, গ্রেট করা রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর ভাজা ভাজা হয়ে গেলে তাতে মাখানো চিকেনটা দিতে হবে। চিকেনটাও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা কিছুক্ষণ কষানোর পর তাতে টমেটো দিতে হবে। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে টমেটোটা গলে যায়। তারপর ঢাকনা খুলে তাতে আলু ভাজাটা দিতে হবে। আলু ভাজাটা একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিতে হবে। ঢাকনাটা তুলে আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এলে তারপর তাতে গোটা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে গরম গরম সার্ভ করুন রুটির সঙ্গে।